Good morning guys. Welcome to my YouTube channel. আজকে একটা নতুন এপিসোডের জন্য রেডি হচ্ছি। এখন বেরিয়ে পড়েছি, মোটামুটি গোছানো সব কমপ্লিট। আজকের ডেস্টিনেশন হচ্ছে নর্থ বেঙ্গলের একটা অংশ। আর বাই দ্য ওয়ে আমার গোছানো কমপ্লিট, দেখিয়ে দিই তবু একবার আমার গোছানোটাকে। ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, এইটা আমার লাগেজ। একটা ব্যাগের মধ্যে লাগেজ কমপ্লিট, আর কোনো কিছুই নিচ্ছি না। এখন হচ্ছে নিউ গড়িয়া স্টেশনে ওয়েট করছি শিয়ালদা যাওয়ার জন্য। ওখান থেকে তিস্তা তোরসা এক্সপ্রেস দুপুর 2টো। ঠিক আছে বন্ধুরা, শিয়ালদা থেকে নির্ধারিত আমাদের এই তিস্তা তোরসা এক্সপ্রেসটি নির্দিষ্ট সময়ে ছাড়লো। আমরা উঠে বসলাম ট্রেনে। ট্রেন তার আপন গতিতে ছুটে চলল নূতন গন্তব্যের দিকে। আমি আমার জন্য নির্দিষ্ট সিটে গিয়ে বসলাম জানলার পাশে। ট্রেনটা ধীরে ধীরে তার গতি বাড়ালো এবং জানলার ওপাশে স্টেশনগুলোকে ধীরে ধীরে আমরা পিছনে ফেলে এগিয়ে চললাম। প্রথম দিন অসুবিধা, অনেকে বলে যে স্যার খাবার ঠিকঠাক পেলাম না। প্রথম এসে দাঁড়ালো নৈহাটি জংশনে। এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার ট্রেনটা চলতে শুরু করলো। এবারের গন্তব্য ব্যান্ডেল। ধীরে ধীরে চলেছে ট্রেনটা। সামনে ভাগীরথী নদীর লোহার ব্রিজটাকে অতিক্রম করে ট্রেনটা পৌঁছলো ব্যান্ডেল স্টেশন। নদীর এপারে অর্থাৎ ব্যান্ডেলের দিকে ট্রেন থেকেই দেখতে পাওয়া যায় হুগলির ইমামবাড়া। এই যে ইমামবাড়ার উপরের অংশটি। ইমামবাড়ার মাথাটা দেখা যায়। বেশ কিছুক্ষণ চলার পর ট্রেনটা এসে পৌঁছলো মুর্শিদাবাদের একটা অংশে, যেটা চারিদিকটা সবুজে ঘেরা। ঠিক সন্ধ্যের সময় ট্রেনটা এসে দাঁড়ালো মুর্শিদাবাদের খাগড়াঘাট রোড স্টেশনে। নেমে পড়লাম আমরা ট্রেন থেকে। তখন পশ্চিমের আকাশটাতে ঘন কালো মেঘ ঢেকে গেছে। এরই মাঝে আমাদের ট্রেনটা দুরন্ত গতিতে ছুটে চলল তার গন্তব্যের উদ্দেশ্যে।
সঙ্গী হলাম আমরা বেশ কয়েকজন। কিছুটা সময় আমি ট্রেনের দরজা খুলে দাঁড়ালাম। পিছনের দিকে সরে সরে যাচ্ছে পরপর স্টেশনগুলো। এসে পৌঁছলাম আজিমগঞ্জ স্টেশনে। আমরা সব এখন আজিমগঞ্জ স্টেশনে, গন্তব্য গ্যাংটক। এখানে আমাদের চলছে সেলফি তোলা, আজিমগঞ্জ স্পেশাল। হ্যাঁ, আর এর কিছুক্ষণ পরেই আমরা অতিক্রম করলাম ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা ব্যারেজ পেরোনোর পর প্রায় আধ ঘন্টার মধ্যেই এসে পৌঁছলাম মালদা টাউন স্টেশনে। ট্রেনটা এখানে 10 মিনিট থামে। সঙ্গে যদি আপনাদের রাতের খাবার না থাকে তাহলে এখানে নেবে স্টেশনের উপরে সংগ্রহ করতে পারেন আপনাদের রাতের খাবার। আমাদের সঙ্গে রাতের খাবার ছিল, তাই আমরা এখান থেকে কোনো খাবার সংগ্রহ করলাম না। এখন মালদা স্টেশনে 9:45 ট্রেনটা ঢুকলো, আর এটা 10:05 নাগাদ এখান থেকে ছেড়ে যাবে। ট্রেনে বেশ কিছুক্ষণ ধরে আমাদের চলল গল্পগুজব, নিজেদের মধ্যে ভাব বিনিময় আলাপ। তারপর সবাই যে যার সিটে ঘুমোতে গেল। ঠিক রাত 2:45 ট্রেনটা এসে দাঁড়ালো নিউ জলপাইগুড়িতে। বাইরে তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে নামলাম। আমাদের গন্তব্যের প্রথম ধাপ আমরা শেষ করলাম এই স্টেশনে এসে। সকালের জন্য অপেক্ষায় রইলাম স্টেশনের বাইরে শেডের তলায় দাঁড়িয়ে। ভোরে আমরা গাড়ি ধরে এখান থেকে গ্যাংটক যাব। বন্ধুরা, এখানেই আজকের ভিডিওটার সমাপ্তি। পরবর্তী আমার ভিডিওতে কিভাবে আমরা নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক পৌঁছলাম তার বিস্তারিত বিবরণ থাকবে। আশা করব অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।